আজানের সময় যারা মোবাইল ব্যবহার করেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নয়তো ভেবে নিন আপনার জীবন অনেক বড় ক্ষতির মধ্যে আছে। হাদিস থেকে জানা যায় আজানের সময় ইভেন কুরআন মাজিদ পড়তে থাকলেও তা বন্ধ করে আজানের জবাব দেওয়ার কথা বলা হয়েছে। আফসোস সেই সব মানুষের জন্য যারা আজানের সময়ও টিভি বা মোবাইল বন্ধ করে না, অথচ আজানের জবাব দেওয়ার সময় প্রতিটি কালিমায় 1 লক্ষ নেকি পাওয়া যায়। আজানে মোট 15টি কালিমা রয়েছে। যদি কোনো ব্যক্তি সঠিকভাবে আজানের জবাব দেয় তবে সে 15 লক্ষ নেকি অর্জন করতে পারে। ফালতু ভিডিও তো আপনারা অনেক শেয়ার করেন, এবার এই ভিডিওটি শেয়ার করুন, হতে পারে